সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি ফুলকো নরম ডিম চিতই পিঠা। শীত আসলেই কিন্তু আমরা বাহিরের থেকে ডিম চিতইটা কিনে খেয়ে থাকি। বাসায় কিন্তু খুব সহজেই ডিম চিতই পিঠা তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে আপনিও বাসায় পারফেক্ট ডিম চিতই পিঠা তৈরি করতে পারবেন। পিঠা তৈরির জন্য প্রথমেই এখানে বাটিতে 2 কাপ পরিমাণে সিদ্ধ ভাতের চাউল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিঠা তৈরির আতপ চাউলটাও এখানে ইউজ করতে পারেন। এবারে এই চাউলটাকে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় না থাকে তবে সেক্ষেত্রে আপনারা কিন্তু 2 ঘন্টা পর্যন্ত কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেও পিঠাটা তৈরি করতে পারবেন। ফিরে আসলাম 3 ঘন্টা পরে, আর চাউলটাকে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন এই চাউলগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আজ আমি সরাসরি চাউলগুলোকে ব্লেন্ড করে তারপরে পিঠা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এভাবে করে যদি পিঠাটা তৈরি করা হয় তাহলে পিঠাটা কিন্তু একদমই পারফেক্ট হয়। বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিব সামান্য অল্প একটু রান্নার রেগুলার তেল। এতে করে পিঠাটা খুবই বেশি ফুলকো আর নরম হবে। চেষ্টা করবেন অল্প একটু তেল দেওয়ার জন্য। এবারে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার 1.5 কাপ পরিমাণে পানি। খুব বেশি পানি প্রথমেই দিব না, এতে করে আমাদের মিশ্রণটা কিন্তু ভালো ব্লেন্ড হবে না, এটা একটু খেয়াল রাখতে হবে। এখন আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মসৃণ করে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি মসৃণ করে। এরকম মসৃণ করে ব্লেন্ডটা করতে হবে। এখন আমি ব্যাটারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন ব্যাটারটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি, কিন্তু এই ব্যাটারটা কিন্তু অনেক ঘন। এত ঘন ব্যাটার দিয়ে পিঠা তৈরি করা যাবে না। এজন্য এখানে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, আর এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারের ঘনত্বটা আমি ঠিক করে নিব। আমি এখানে পানির পরিমাপটা বলছি না, আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিব। দেখুন এরকম পাতলা একটা ব্যাটার আমাদের প্রয়োজন। খুব বেশি ঘন না, আবার একবারে যে পাতলা তাও না। পিঠার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবারে চলে যাব পিঠাটা তৈরি করার জন্য। চলে আসলাম পিঠা তৈরি করার জন্য। আজ আমি এরকম একটা লোহার কড়াইতে পিঠাটা তৈরি করব। কড়াইটাকে আমি চুলায় বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিলাম। এরপরে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিলাম। আর দেখুন ব্যাটারটা দিয়ে তারপরে এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিমের ভিতরে আমি একটু লবণ আর পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, আর উপর থেকে একটু দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। আর এখন চুলার আঁচটা আছে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। খুব লো আছে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে না। দেখুন আমার পিঠাটা হয়ে গিয়েছে। আমার পিঠাটা হতে মোটামুটি 2 মিনিট মতো সময় লেগেছে। আর খুব ভালোভাবে যদি আপনি কড়াইটাকে গরম করে তারপরে পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু এভাবে অনায়াসেই চলে আসবে। দেখুন এভাবে করে আমি আমার পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন প্রথমেই খুব ভালোভাবে কড়াইটাকে কিন্তু গরম করে নিতে হবে, আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু একটু চুলার আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। এখন ব্যাটারটা দিয়ে দিলাম, আর এবারে একটা আস্ত ডিম এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফেটিয়েও দিতে পারেন, আবার চাইলে কিন্তু এভাবে আস্ত ডিম দিয়েও তৈরি করতে পারেন। উপর দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব পিঠাটা হওয়ার জন্য। এরই মাঝে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন এই পিঠাটাও হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর এভাবে করে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।